फ्रेंड्स वेलकम टू माई चैनल। যদি আপনারা মনে করে থাকেন যে আপনি একটা সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন কিনতে চলেছেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে দেখুন, কারণ আমি আমার এই ভিডিওটাতে আজকে রিভিউ করব টপ 5 সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন নিয়ে। ভিডিও শুরু করার আগে প্রথমেই বলে রাখি, যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও লাইক করুন, শেয়ার করুন এবং যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আমরা দেখে নেব টপ 5-এ সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন কী আছে। টপ 5-এ সেমি অটোমেটিক ওয়াশিং মেশিনটি হলো অ্যামাজন বেসিক্স 8 কেজি সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। এবার চলুন দেখে নিই এই ওয়াশিং মেশিনটিতে আমরা কী কী ফিচার্স পেয়ে যাচ্ছি। এই ওয়াশিং মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে ওয়াশের ক্ষেত্রে 8 কেজি এবং ড্রায়ারের জন্য 4.6 কেজি। এই ওয়াশিং মেশিনটি আপনি ইজিলি 5 to 6 ফ্যামিলি মেম্বার্সের জন্য ইজিলি সুইটেবল। এই ওয়াশিং মেশিনটার ক্ষেত্রে প্রোডাক্টের ওপর আপনি 2 ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং মোটরসের ক্ষেত্রে আপনি 5 ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই ওয়াশিং মেশিনটাতে আপনি ওয়াশ এবং ড্রায়ারের আলাদা ফাংশন পেয়ে যাচ্ছেন। এই ওয়াশিং মেশিনটাতে ড্রায়ারের জন্য একটা আপনার সেপারেটেড স্পিন টাব পেয়ে যাচ্ছেন এবং এর স্পিন স্পিডসটা খুব হাই থাকার জন্য আপনার জামাকাপড় খুব ফাস্ট ড্রাই হয়ে যায়। এই ওয়াশিং মেশিনটাতে আপনি আরও যে ফিচার্স পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে বাজার, কাস্টার হুইল, টুইন ওয়াটার ইনলেট, একটা লিন্ট ফিল্টার পেয়ে যাচ্ছেন এবং 5 টাইপ পালসেটার পেয়ে যাচ্ছেন। বাজারের জন্য আপনার যখন ওয়াশিং মেশিনে আপনার ওয়াশটা শেষ হয়ে যাচ্ছে তখন এ অটোমেটিক্যালি সাউন্ড করতে শুরু করে দেবে আপনাকে, আর আপনি বুঝতে পারবেন যে আপনার ওয়াশটা শেষ হয়ে গেছে। কাস্টার হুইলের জন্য আপনি এটাকে ইজিলি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারেন। আর এর 5 টাইপ পালসেটার এর কাজ হচ্ছে ওয়াটারটাকে ওয়াশের সময় ওয়াটারটাকে আপ অ্যান্ড ডাউনে মুভমেন্ট করতে খুব সাহায্য করে, সেই জন্য আপনার জামাকাপড় খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। এর বডিটা অ্যান্টি রাস্ট প্লাস্টিক বডি দিয়ে বানানো এবং এটা ওয়াটারপ্রুফ এবং শক প্রুফ। এর নবসগুলো ডায়াল সিস্টেমের এবং এর হ্যান্ডেলটা সিলভার কালারের, তার জন্য এটার লুকসটা খুবই সুন্দর দেখতে লাগে এবং এর ওপরের লিডটা ট্রান্সপারেন্ট, তার জন্য আপনি বাইরে থেকে ওই ওয়াশিং মেশিনের ওয়াশটা আপনি বাইরে থেকে দেখতে পাচ্ছেন। এবার আমরা চলে আসি টপ 4 সেমি অটোমেটিক ওয়াশিং মেশিনটিতে। চলুন দেখে নিই টপ 4-এ কী ওয়াশিং মেশিন আছে। টপ 4 সেমি অটোমেটিক ওয়াশিং মেশিনটি হলো হোয়ারলপুল 7.2 কেজি সেমি অটোমেটিক টপ লোডিং ওয়াশিং মেশিন। এবার চলুন দেখে নিই এই ওয়াশিং মেশিনটিতে আমরা কী কী ফিচার্স পেয়ে যাচ্ছি। এই ওয়াশিং মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে 7.2 কেজি ওয়াশের জন্য এবং এটা ইজিলি 5 to 6 ফ্যামিলি মেম্বার্সের জন্য সুইটেবল। এই ওয়াশিং মেশিনটাতে প্রোডাক্টের ওপর আপনি 2 ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং মোটরসের ওপর আপনি 5 ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই ওয়াশিং মেশিনটিতে আপনি ওয়াশ এবং ড্রায়ারের ফাংশন দুটো পেয়ে যাচ্ছেন। এই ওয়াশিং মেশিনটাতে আপনার ড্রায়ার টাইমার সেট করতে পারছেন এবং তার জন্য আপনি আপনার জামাকাপড়গুলো খুব সুন্দরভাবে ড্রাই করে নিতে পারছেন। এর বিগ হুইলের জন্য আপনি এটাকে ইজিলি এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করিয়ে নিয়ে যেতে পারেন। এই ওয়াশিং মেশিনটিতে আপনি 3 ডিফারেন্ট টাইপসের ওয়াশ প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ডেলিকেট, নর্মাল এবং হেভি, এবং এর সাহায্যে আপনি কাস্টমাইজলি আপনি ওয়াশ প্রোগ্রামটাকে সিলেক্ট করতে পারছেন। এই ওয়াশিং মেশিনটার সোকিং এবং স্ক্রাবিং টেকনোলজির জন্য এই ওয়াশিং মেশিনটা আপনার জামাকাপড়ের থেকে টাফ ডার্টটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয় এবং এর ইনবিল্ট কলার স্ক্রাবারের জন্য আপনার জামাকাপড়ের যে কলার রয়েছে সেটাও খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এই ওয়াশিং মেশিনেতে আপনি আর যে ফিচার্সগুলো পেয়ে যাচ্ছেন সেগুলো হচ্ছে এটাতে একটা বাজার পেয়ে যাচ্ছেন, কাস্টার হুইল পেয়ে যাচ্ছেন, টুইন ওয়াটার ইনলেট পেয়ে যাচ্ছেন এবং এই বডিটাও অ্যান্টিরাস্ট প্লাস্টিক বডি দিয়ে বানানো। এবার আমরা চলে আসি টপ 3 ওয়াশিং মেশিনটিতে। চলুন দেখে নেওয়া যাক টপ 3 সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন কী আছে। টপ 3 ওয়াশিং মেশিনটি হলো এলজি 6.5 কেজি 4 স্টার সেমি অটোমেটিক টপ লোডিং ওয়াশিং মেশিন। এবার আমরা দেখে নিই এই ওয়াশিং মেশিনটিতে আমরা কী কী ফিচার্স পেয়ে যাচ্ছি। এই ওয়াশিং মেশিনটিতে আপনি ক্যাপাসিটি হচ্ছে 6.5 কেজি এবং এটা ইজিলি 5 to 6 ফ্যামিলি মেম্বার্সের জন্য সুইটেবল। এই ওয়াশিং মেশিনটিতে আপনি প্রোডাক্টের ওপর 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন এবং মোটরসের ক্ষেত্রে আপনি 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন। এই ওয়াশিং মেশিনটিতে আপনি 3 ডিফারেন্ট টাইপ অফ ওয়াশ প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন, একটা জেন্টেল, নর্মাল এবং স্ট্রং। আপনি ইজিলি আপনার ফেব্রিক ওয়াইজ আপনার এই ওয়াশ প্রোগ্রাম সিলেক্ট করতে পারেন। এর লিন্ক কালেক্টরের জন্য
এই ওয়াশিং মেশিনতে জামা কাপড় থেকে যে ফেব্রিকগুলো আপনার ফাইবারগুলো আপনার ডিটাচ হয়ে যাচ্ছে সেগুলো এই রিন কালেক্টরটা একটা জায়গায় অ্যাকোমোডেট করে রাখছে। এই ওয়াশিং মেশিনটিতে আপনি আরও যে ফিচার্সগুলো পেয়ে যাচ্ছেন সেগুলো হচ্ছে এটাতে একটা বাজার পেয়ে যাচ্ছেন, একটা লিন্ট কালেক্টর পেয়ে যাচ্ছেন, আর স্কলার স্ক্রাবার থাকছে। এই ওয়াশিং মেশিনটিতে র্যাট অ্যাওয়ে টেকনোলজি ইউজ করা হয়েছে। এর বাইরে 3 মিলিমিটার প্লাস্টিক কভারটা র্যাট রিপ্লেমেন্ট কেমিক্যাল দেওয়া আছে এবং এর জন্য আপনি আপনার বাড়িতে র্যাটের উপস্থিতি একদমই বুঝতে পারছেন না। এবার আমরা চলে আসি টপ 2 ওয়াশিং মেশিনটিতে। চলুন দেখে নিই টপ 2তে সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন কী আছে। টপ 2 ওয়াশিং মেশিনটি হলো স্যামসাং 7.2 কেজি সেমি অটোমেটিক টপ লোডিং ওয়াশিং মেশিন। চলুন দেখে নিই এই ওয়াশিং মেশিনটির ফিচার্স কী কী আছে। এই ওয়াশিং মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে 7.2 কেজি এবং এটাও 5 to 6 ফ্যামিলি মেম্বার্সের জন্য সুইটেবল। এই ওয়াশিং মেশিনটাতে আপনি প্রোডাক্টের ওপর 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন এবং মোটরসের ওপর 5 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন। এই ওয়াশিং মেশিনটার বডিটা রাস্ট ফ্রি এবং এটা এক্সট্রিমলি ডিউরেবল। এর ডবল স্টর্ম পাওয়ার পালসেটারের জন্য আপনার জামা কাপড়গুলো এর মধ্যে খুব সুন্দরভাবে ক্লিন হয় এবং জামা কাপড়ের মধ্যে কোনো ড্যামেজ আপনি এই ওয়াশিং মেশিনতে পাবেন না। এর এয়ার টার্বো ড্রাইং সিস্টেমের জন্য এই মধ্যে যে ড্রায়ারের যে ড্রামটা আছে সেটা র্যাপিডলি রোটেট করতে থাকে এবং এর জন্য আপনার জামা কাপড় খুব সুন্দরভাবে ড্রাই হয় এবং খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। এর মধ্যে যে ফিচার্সগুলো আপনি আরও পেয়ে যাচ্ছেন সেগুলো হচ্ছে বাজার পাচ্ছেন, একটা লিন্ট ফিল্টার থাকছে আর কলার স্ক্রাবার থাকছে। এবার আমরা চলে আসি টপ 1 ওয়াশিং মেশিনটিতে। চলুন দেখে নিই টপ 1 এবং বেস্ট সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন কী আছে। টপ 1 ওয়াশিং মেশিনটি হচ্ছে ওয়ার্লপুল 7 কেজি 5 স্টার সেমি অটোমেটিক টপ লোডিং ওয়াশিং মেশিন। চলুন দেখে নিই এই ওয়াশিং মেশিনটিতে আমরা কী কী ফিচার্স পেয়ে যাচ্ছি। এই ওয়াশিং মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে 7 কেজি এবং এই ওয়াশিং মেশিনটা আপনার 5 to 6 ফ্যামিলি মেম্বার্সের জন্য খুবই সুইটেবল। এই ওয়াশিং মেশিনটি আপনি প্রোডাক্টের ওপর 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন এবং মোটরসের ওপর 5 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন। এই ওয়াশিং মেশিনটাতে আপনি 3 টাইপস ওয়াশ প্রোগ্রাম পাচ্ছেন, একটা ডেলিকেট, একটা নর্মাল এবং একটা হেভি। এর ওয়াশ টাবটা যেটা আছে সেটা 66 লিটার লার্জ এবং এর স্পেসটা খুবই বেশি, তার জন্য এর মধ্যে জামাকাপড়গুলো খুব সুন্দরভাবে ক্লিন হয়। এর মোটরটা 340 ওয়াটের এবং এত পাওয়ারফুল মোটরের জন্য এর রোলটা খুব সুন্দর করতে পারে জামাকাপড়কে এবং সমস্ত ডিরেকশানে এই জামাকাপড়কে ও রোল করতে পারে, তাই জন্য এর ক্লিনিংটা খুব সুন্দর হয়। এবং এর প্যানেলটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এর মধ্যে হুইলস লাগানো আছে এবং যেটার জন্য এটা ইজিলি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা যায়। এর ড্রায়ারের স্পিডটা হচ্ছে 400, তার জন্য আপনার খুব ইজিলি এবং খুব ফাস্ট জামাকাপড়গুলো শুকিয়ে যায়। এই ওয়াশিং মেশিনটিতে আপনি আরও যে ফিচার্সগুলো পেয়ে যাচ্ছেন সেগুলো হচ্ছে এটাতে অটো রিস্টার্ট থাকছে, এন্ড অফ সাইকেল বাজার থাকছে, এটাতে সোক টেকনোলজি ইউজ করা হয়েছে এবং এর স্ক্রাব টেস্টান আছে। তো এই সব কিছুর জন্য এই ওয়াশিং মেশিনটিতে আপনি খুব সুন্দরভাবে আপনার জামাকাপড় নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে রাখতে পারছেন। এই সমস্ত ওয়াশিং মেশিনগুলো আপনার এসে যাচ্ছে উইদিন 10,000-এর মধ্যে। যদি আপনি মনে করে থাকেন এই ওয়াশিং মেশিনগুলো আপনি পারচেস করতে চান তাহলে নিচে ডেসক্রিপশান বক্সে আমার বাই লিঙ্ক দেওয়া আছে, আপনি ইজিলি ওই বাই লিঙ্কগুলো চেক করতে পারেন এবং আপনার যদি ইচ্ছা হয় আপনি ওই বাই লিঙ্ক থেকে আপনার এই ওয়াশিং মেশিনগুলো আপনি পারচেসও করতে পারেন। তো আমি আজকে আমার ভিডিও এখানেই স্টপ করছি। চলুন বাই বাই।